বন্ধুরা মেয়েটির স্কুলে লিপস্টিক লাগানো এসেছিল, তবে মেয়েটি লিপস্টিক নিয়ে যেত এবং স্যার সেগুলো নিয়ে নিত। আসলে বন্ধুরা মেয়েটি একটি লিপস্টিক লাভার। এবার মেয়েটি একটি ক্যাকটাসের মতো লিপস্টিক নিয়েছে দেখো, কিন্তু স্যার এটাও নিয়ে নিল। তারপর মেয়েটি এটাকে নিয়েছে চকলেট নাকি না এটাও লিপস্টিক, কিন্তু স্যার এটাও নিয়ে নিল। আরে মেয়েটি মনে হয় কপি খাইতেছে না, এটা কি আরে চোখে চোখ, আরে না এটাও লিপস্টিক। পরে স্যার এইবারও লিপস্টিক নিয়ে নিল। এবার কি নিয়েছে কোকো কোলা, আরে না এটাও লিপস্টিক, কিন্তু স্যার সেম ভাবে এটাও নিয়ে নিল। বন্ধুরা যাওয়ার আগে এই ছবিটিকে ভালোবাসা থাকলে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিও। আর ভালো না বাসলে লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।